ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি সাদা এবং নীল কালারের সমন্বয়ে সুন্দর একটি এয়ারবাস। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, আজ চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছাদ বাগানে অনেক অসাধারণ সুন্দর গাছগাছালির মধ্যে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওয়াও গাইস, এখানে প্রথমেই পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি গল্ফ ক্লাব কার। কালারফুল, অসাধারণ সুন্দর সবুজ এবং গোলাপি কালারের সমন্বয়ে অসাধারণ সুন্দর একটি গল্ফ ক্লাব কার। এই গল্ফ ক্লাব কারটিকে আমরা ঝুড়ির মধ্যে রাখলাম। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি মাজদা, অসাধারণ সুন্দর একটি হাই স্পিড কার। অসাধারণ সুন্দর কালারফুল প্লাস্টিকের তৈরি সুন্দর একটি কার। কারটিকে আমরা ঝুড়িতে রেখে দেব। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি পুলিশ কার। কালারফুল হলুদ নীল সাদা কালারের সমন্বয়ে ফোর হুইলার প্লাস্টিকের তৈরি অসাধারণ সুন্দর একটি পুলিশ কার। এই পুলিশ কারটিকেও আমরা ঝুড়ির ভিতরে রেখে দেব। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি ফাস্টফুড কার। কালারফুল অসাধারণ নীল সাদা কালারের সমন্বয়ে ফোর হুইলার গোলাপি কালারের চাকা বিশিষ্ট, চার চাকা বিশিষ্ট একটি ফাস্টফুড কার। এই ফাস্টফুড কারটিকেও আমরা ঝুড়ির ভিতরে রেখে দেব। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি হাই স্পিড হুন্ডা, হাই স্পিড বাইক। কালারফুল প্লাস্টিকের তৈরি সুন্দর একটি হাই স্পিড কার হুন্ডা। কালারফুল প্লাস্টিকের তৈরি এই হুন্ডাটিকেও আমরা ঝুড়ির ভিতরে রেখে দেব। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি সাদা এবং নীল কালারের সমন্বয়ে সুন্দর একটি এয়ারবাস। কালারফুল প্লাস্টিকে তৈরি সুন্দর একটি এয়ারবাস। এই এয়ারবাসটিকেও আমরা কালেকশন ঝুড়িতে রেখে দেব। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি একটি অসাধারণ আইসক্রিম কার। কালারফুল প্লাস্টিকের তৈরি নীল এবং হলুদ কালারের সমন্বয়ে ফোর হুইলার প্লাস্টিকের তৈরি সুন্দর একটি আইসক্রিম কার। এই আইসক্রিম কারটিকেও আমরা আমাদের ঝুড়িতে রেখে দেব। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ সুন্দর একটি স্মাইল কার। কালারফুল অসাধারণ নীল এবং সাদা কালারের সমন্বয়ে ফোর হুইলার প্লাস্টিকের তৈরি সুন্দর একটি স্মাইল কার। স্মাইল কারটিকেও আমরা ঝুড়িতে রেখে দেব। এরপরে আমরা অপেক্ষা করব আমাদের জন্য কি টয় বিকেলস অপেক্ষা করছে তা। ওয়াও গাইস, এরপরে পেয়ে গেছি অসাধারণ গোলাপি এবং সবুজ কালারের সমন্বয়ে সুন্দর একটি র্যাবিট কার। কালারফুল অসাধারণ সুন্দর এই র্যাবিট কার। এই র্যাবিট কারটিকেও আমরা এখন আমাদের কালেকশন ঝুড়িতে রেখে দেব। ওয়াও লাস্টলি আমাদের কাছে চলে এসেছে অসাধারণ সুন্দর একটি রেসিং কার। কালারফুল হলুদ এবং নীল কালারের সমন্বয়ে অসাধারণ সুন্দর একটি রেসিং কার। এই রেসিং কারটিও আমরা এখন ঝুড়িতে রেখে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।